আসসালামু আলাইকুম, ইশিতা ফ্যাশন হাউসের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন আরেকটি কাতান ড্রেসের ডিজাইন নিয়ে। এখানে কাতান ওড়না ম্যাচিং করা আছে, কাতান দোপাট্টা ম্যাচিং আছে। যারা এখনও আমার আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। সেখানে আমি লং গাউন বা স্কার্ট বা লেহেঙ্গার সাথে কাতান কাপড়ের ম্যাচিং একটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। আর এখন দেখাচ্ছি কাতানের সঙ্গে কুর্তি ড্রেস ডিজাইন আইডিয়া। আপনারা এই ভিডিওটি দেখে বিভিন্ন ধরনের আইডিয়া পেতে পারেন, কোন কালারের সঙ্গে কোন কুর্তি বা কোন কুর্তির ডিজাইনের সঙ্গে কি কালারের ম্যাচিং কাতান দোপাট্টা বা বেনারসি দোপাট্টা পড়তে পারবেন, সেগুলোর আইডিয়া পাবেন। আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন পরবর্তীতে কি ভিডিও দেখতে চান। সবাইকে আল্লাহ হাফেজ।